স্থানীয় চর শিবিরকুটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্র স্বাধীন ইসলাম। কবে ফিরব নিজ ভিটায়, এমন প্রশ্নে মা বিউটি বেগমের কাছে কোনো উত্তর না পেয়ে বিষণ্ণতায় ভরে গেছে স্বাধীনের মন। চোখে মুখে শুধু বিষণ্ণতার ছাপ। বানবাসী হয়ে বাবা মায়ের সাথে ঠাঁই হয়েছে সরকারি রাস্তায়। স্বাধীনের মতোই একই বিদ্যালয়ের ছাত্র মাহবুব, মহসিন, উজ্জ্বল, সবুজ, আলামিন ও আরও অনেকের মাঝে বিষণ্ণতার ছাপ। বইপত্র ভেসে গেছে বানের পানিতে, তাই স্কুলে যাওয়া নেই তাদের। ঘরবাড়ি বানের পানিতে ভেসে গিয়ে বিধ্বস্ত ভিটায় ফিরতে না পেরে তাদের বাবা মায়েরও দুঃখ অসীম। আমাদের ঘর বাড়ি নেই, সবাই ভেসে গেছে, সব ভেসে গেছে। 3টে বাচ্চা আছে, এখন আমাদের স্থান নেই, আমরা রাস্তার উপরে আছি। বাচ্চা কাচ্চা নিয়ে সবাই রাস্তা, ঘরটা সব ভাসিয়ে নিয়ে গেছে। রাত নামলেই বানবাসী পল্লীগুলোতে মায়েরা চিন্তিত হয়ে পড়েন শিশুদের খাবারের জন্য। শিশুদের ঠিকমতো অন্ন সংস্থান না করায় বানবাসী পল্লীর অনেক শিশুই অপুষ্টিতে ভুগে হাড্ডিসার হচ্ছে। ভাগ্য বিড়ম্বিত গৃহহারা বানবাসী মানুষগুলো রাতের আধারে কুপির আলোতে জড়ো হন একসাথে দুঃখগুলো ভাগাভাগি করতে। কবে ফিরবেন নিজ ভিটায়, কবে আসবে স্বাভাবিক জীবন, এমন নানা প্রশ্নে চিন্তিত তারা। সামর্থ্যহীন এ মানুষগুলো অপেক্ষা করছেন সরকারি বেসরকারি সহযোগিতার জন্য। শুধু খালি মানুষটা খালি বেরিয়ে আছে, আমরা রাস্তায় তাম্বু, কাগজ দিয়ে তাম্বু টাঙিয়ে আছি। বন্যা নদী না যে বাড়িঘর দিয়ে সব নিয়ে গেছে গা, ওগুলা এখন না যে আমার তো চলার মতো বুদ্ধি নাই। এখন ওগুলা সরকারের কাছে দাবি, ঘর দূর করে দিব, চলার মতো ব্যবস্থা করে দিব। সব কষ্ট দিয়েছে, আমার বাড়ি ঘর দুয়ার ভেতরে ডেবে গেছে গা। আমরা কাপড় বাইরে পানি নেই, আমরা বহুত কষ্ট পাচ্ছি। বাঁধ ও রাস্তার উপর বানবাসী পল্লীর গৃহহারা মানুষ ও তাদের শিশুদের স্বাভাবিক ও সুস্থ জীবনের জন্য সরকার ও সমাজের দয়ালু বিত্তবানরা এগিয়ে আসবেন, তাহলেই স্থাপিত হবে মানুষ মানুষের জন্য।